সো হ্যালো গাইস, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ফটাই ডিনারের চিটে ভার্সন। তো প্রথমেই বলে রাখি, লাস্ট এক সপ্তাহ আমার ভীষণ শরীর খারাপ, তাই গলার অবস্থাটাও খারাপ। তো আজকে দিনটা একটু ম্যানেজ করে নিও। তাহলে চলো শুরু করা যাক। তো ব্রেকফাস্টে আমি স্টার্টিং করেছিলাম চিজ অমলেট দিয়ে, যেটা খেতে তো ভালোই হয়েছিল, বাট আমার একটু অসুবিধা হচ্ছিল কারণ অনেক কিছু দিয়েছিলাম। তো তাই ভাবলাম একটু থামস আপ খাই। তো বাইরে বেরিয়ে একটা থামস আপ কিনেছিলাম অ্যান্ড দেন সেটাই খেলাম। তো দুপুরবেলা লাঞ্চটা করেছিলাম আমি চিজ মশলা ধোসা দিয়ে, বাট আমার এটা খেয়ে বেশ পোষায়নি, তাই আমি ভাবলাম একটু কিছু খাওয়া যাক। দেন দেখলাম গরমকালের দুপুর আর আম রয়েছে, তাই একটু আম আর আশফল খেয়ে দুপুরে পেটটা ভরে সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য আর সন্ধ্যে টিফিনিংয়ে খেয়েছিলাম আমি মাফিনটা। এই মাফিনটা আমার ভীষণ ভালো লাগে, তাই আগে দেখলেই না এত চকলেট তোমার মনে হয় আগে একটা কামড় দিয়ে দিই। অ্যান্ড দেন এটাই খেলাম আমি সন্ধ্যে টিফিনিংয়ে। আর রাত্রে ডিনারে ছিল রুটি, বাটার পানির আর হচ্ছে একটু চাটনি। আর এটা র্যাপ আপ করার পর মা দেখলাম একটু মিষ্টি নিয়ে এসেছিল, তো সেখান থেকে আমি একটুখানি মালপোয়াই খেয়েছিলাম। সো ইয়েস, দিস ইজ হোয়াট আই এট ইন আ ডে।